হ্যালো গাইজ, আমি আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্যামসাংয়ের সাইড বাই সাইড বাই ডাবল ডোর। বাংলাদেশের মানুষগুলো ডাবল ডোর নামে পরিচিত। সো এটা হচ্ছে পুরোটা লুকিং। সো আর স্যামসাং সাইড বাই সাইডের যে হচ্ছে বিশেষত্বটা সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ডিপ। সো ডিপে হিউজ আপনি হচ্ছে স্পেস পাবেন। সো নর্মালও আপনি অনেক স্পেস পাবেন। আর স্যামসাং রেফ্রিজারেটর কিন্তু হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য সবচেয়ে বড় একটা যে বেনিফিট নিয়ে আসছে সেটা হচ্ছে অন্য যে কোনো ব্র্যান্ড কিন্তু হচ্ছে 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছে, বাট স্যামসাংটা হচ্ছে 20 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে।